আসসালামু আলাইকুম, হ্যালো ফেনেফ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ট্রাভেল অ্যান্ড কুক উইথ ঋতুস লাইফস্টাইলে। আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আর আজকে আমাদের এখানে আজকে জানুয়ারির 18 তারিখ 2020, আজকে ফার্স্ট এরকম স্নো স্টর্ম শুরু হচ্ছে। আগে তো 2017-তেই লাস্ট স্নো স্টর্ম হয়েছিল, এরপরে হয়েছে টুকটাক, অত বেশি না, বাট আজকে অনেক স্নো পড়বে, অনেক স্নো। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আপনারা আমরা কীরকম স্নো এনজয় করি। আপনারা আমাদের সাথে এনজয় করুন। আমাদের গাড়ি রাস্তার ওপাশে, আমার হাজব্যান্ড গাড়ি গরম করতে দিচ্ছে। এই যে দেখুন, স্নো মানে মাত্র পড়া স্টার্ট হলো। আমি মাঝে মাঝে আপনাদের সাথে কথা বলবো যে মানে আমরা এখন কি করতেছি, আপনারা তো এটা দেখতেই পাবেন। তো আমি আপনাদের সাথে মাঝে মাঝে কথা বলবো। আমি এখন গাড়ির ভিতরে, আমি একটু গাড়ির বাইরে লাইভ করতে গেছিলাম, যে লাইভ একটু মানে থাকবো, সবাই দেখবে। তো যাওয়ার পরেই কয়েক মিনিট, মানে 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই মানে ফোনটা আমার একদম বন্ধ হয়ে গেল। একদম এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা যা বলার মতো না। আমরা এখন মানে ঘুরতে বের হয়েছি, মানে স্নোর জন্যই আর কি, ঘুরে ঘুরে দেখব এই আর কি। আসলে স্নো সবাই পছন্দ করে, এমন কেউ নাই যে স্নো পছন্দ করে না। তবে আমরা যারা এখানে স্নোর দেশে থাকি, স্নোর ভিতরে থাকি, স্নো পড়ার সময় আমাদের অনেক মজা লাগে, অনেক ভালো লাগে দেখতে। কিন্তু স্নো শেষ হয়ে যাওয়ার পরে রাস্তাঘাট এত নোংরা হয়ে থাকে যা বলার মতো না। বৃষ্টি হয়ে গেলেই আমাদের জন্য ভালো হয় একটু, মানে চলাফেরা করার জন্য। তা না হয় গাড়ি টাড়ি একদম কাদা ছিটে, গাড়ির অবস্থা অনেক কঠিন হয়ে যায়। এটা হচ্ছে হাইওয়ের ভিতরে, মানে স্নো দিয়ে গেছে, বরফ পড়তেছে, মানে লবণ দিয়ে গেছে, কিন্তু এখনও লবণটা মেল্ট হয়নি, স্নোর সাথে মিশে যায়নি, এই জন্য এরকম লাগতেছে। তো আপনারা দেখতেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ওয়াও, কিরকম স্নো! আর এর ভিতরে সিগাল গুলো দেখেন কি সুন্দর, পাখিগুলো কি সুন্দর লাগতেছে সিগাল গুলো। এগুলো কিন্তু কবুতর না, এগুলো ওই তো সাগরের উপরে ভাসে, সিগাল বলে এগুলো পাখিগুলো। এটা আমাদের গাড়ি না, এটা মানুষের গাড়ি, মানুষের গাড়ির উপরে। এটা হার্টের ভিতরে আমার হাজব্যান্ড ওয়াইফের একটু ফার্স্ট লেটারটা লিখেছি। এই যে একটু গাড়ির ভিতর থেকে নেমে স্নো ফিল করতেছিলাম, যে একটু দেখি। তা স্নোগুলো খুবই ছিল। এই যে আমরা একটা দোকানে ঢুকেছি, একটু কিছু খাবো টাবো কিনবো। ছেলের মাথা দিয়ে স্নো টোনো দিয়ে ভরে গেছে। আমরা মা ছেলে যাইতেছি একটু পোচ মেরা ঘুরতেছি। এখন যে স্নোটা পড়তেছে, এটা একদম ফোমের মতন হয়ে পড়তেছে, অনেক বড় বড়। কিরকম দেখেন একটু, এই স্নোগুলো দেখুন। দেখতে ওই যে বাজারে শুকনো প্যাকেটে ওই যে নারকেল কোড়া পাওয়া যায় না, ঠিক দেখতে সেরকম। আমি এই যে এরকম আমরা ঘুরছিলাম আর চিন্তা করছিলাম যে কি খাওয়া যায়। তো আমার হাজব্যান্ড বলল যে পেঁয়াজু, তারপর সিঙ্গারা, এগুলো আর কি খাবো কিনা। তখন ওকে ফাইন। এখন আপনারা একটু পরপরই দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর বাড়ি। এই স্নোর ভিতরে অনেক সুন্দর লাগে বাড়িগুলো দেখতে। বাড়ির মানে ছাদগুলো তো দেখেন স্নো দিয়ে ভরা, অনেক সুন্দর লাগবে। এখন মাঝে মাঝেই কিছু বাড়ি বের হবে, অনেক সুন্দর সুন্দর।
তো আপনারা স্নোগুলো উপভোগ করতে থাকুন। এ দেখুন একটু মানে পুরাতন জমিদার বাড়ির মতো লাগতেছে, ফকিনি জমিদার বাড়ি। আমি এগুলাই বলতেছিলাম আর কি। হেভি স্নো হতেছে অনেক। দেখুন এই বাড়িটা কর্নারের বাড়ি, অনেক সুন্দর লাগতেছে স্নো পড়ে, একদম মানে কি বলবো, মানে হোয়াইট ক্যাসেলের মতো লাগতেছে দেখতে, স্বপ্নের বাড়ির মতো লাগতেছে, মনে হচ্ছে ড্রিম দেখছি আর কি। আমি আপনাদের মতন এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, আর এত সুন্দর করে উপমা দিয়েও বলতে পারি না। আপনারা আপনাদের মতন করে সাজিয়ে নেবেন। দেখুন এই বাড়িটা কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে দেখুন। আমরা এখন গাছপালার পাতা ছাড়া ন্যাড়া ট্রি টানেলের ভিতরে ঢুকে যাচ্ছি। ওয়াও, কত সুন্দর দেখতে দেখুন। একটু পরে আপনারা খেয়াল করবেন, একটা মানে ভেরি সিম্পল একটা বাসা, কিন্তু দেখতে অসাধারণ লাগে এই বাসাটা। যখনই আমি আসি তখনই আমি মানে এই বাসাটার, এই যে ব্লু কালারের বাসাটা, আমি তাকিয়ে থাকি। অনেক সুন্দর, একটা রিসর্টের মতো একটা বাসা, মানে বাংলো টাইপের একটা, এরকম অনেক ভালো লাগে দেখতে। তো তাহলে আমি আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, এই স্নোফল থেকে, স্নোস্টর্ম থেকে। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। আমি আবার চলে আসলাম। আমরা এই যে পাশে একটা টং দোকানের মতো, বাংলাদেশের ছোট্ট একটা ঘুঁটি দোকানের মতো, এখান থেকে আমরা কফি নিব, চা নিব, আর পেঁয়াজু, সিঙ্গারা আর চিকেন পাকোড়া নিব। আমার লেফট সাইডে দেখবেন এখানে। তো আমাদের কেনাকাটা শেষ, মানে খাবার দাবার নেওয়া শেষ। আমরা এখন গাড়িতে বসে যাব আর খাইতে থাকবো। ঠান্ডার সময় সিঙ্গারা পেঁয়াজু খাইতে তো অনেক মজাই, চলো কিনে নিচ্ছি। পেঁয়াজু সিঙ্গারাগুলো অনেক মজাই ছিল, তো ভাবলাম আরেকটু বাসার জন্য কিনে নিয়ে যাই, পরে বসে বসে খাওয়া যাবে। তো চলুন। মামা, আমার সাথে সিঙ্গারা পেঁয়াজু কিনতে যাবা? চল। একটা বাঙালি রেস্টুরেন্ট, ফাল্গুনি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ভালোই, নট ব্যাড। ফাল্গুনি রেস্টুরেন্ট। চলো দেখতে বের হয়েছি আর কিনেছি এই যে মজার মজার, এগুলো এত ক্রিস্পি, এইমাত্র ভাজা গরম। ও, এটা হলো পেঁয়াজু, অনেক, ও সরি, এটা হলো সিঙ্গারা, মিনি সিঙ্গারা, অনেক সুন্দর করে ভেজেছেন উনি, অনেক মজা একদম। চিকেন পাকোড়া, চিকেন, অনেক মজা আছে। এখন স্নো নেই, কমে গেছে, আবার বিকাল থেকে আবার শুরু হবে। বাসায় চলে আসলাম।
ফুটপ্রিন্টগুলো কি সুন্দর লাগতেছে না? স্নোবল বানাইতেছি। এখন একদম স্নোর মধ্যে ভরে গেছে। পুরাটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। হ্যালো মামা।